প্রত্যেকটা ফ্রিজে আপনি যেটা নেন বড় ছোট যেটাই নেন এটা কিন্তু আমরা 20% ডিসকাউন্ট দিব। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কপার কন্ডেন্সার এবং কি এনার্জি সেভিং আর 600 গ্যাস ইউজ করা। প্রত্যেকটা ভিতরে কিন্তু কালার আছে আমাদের। আপনি যে এই যে এই কালারটা যে দেখাচ্ছি যে এটাই শুধু আছে তা না, এটার ভিতরে আরো 2-3টা কালার আছে। 80 থেকে 90 টাকা ভাই বিল আসবে না, মানে এক মাসে। হ্যাঁ, সারা মাসে 80 থেকে 90 টাকা। আগে দেখছেন ভাই 120 টাকা। আর ভীষণের এই ফ্রিজে এনার্জি সেভিং দেখেন লেখা আছে। আর ওয়াট দেখছেন আপনি, ওয়াট দেখলে ভাই 80 ওয়াট, 80 থেকে 85 একটা বাল্বের অথবা একটা ফ্যানের যেরকম মোটামুটি সবগুলোর ভেতর কিন্তু একই ধরনের 50-50 দেখেন। এবং কি ডোরে কিন্তু লেয়ার আছে, পকেট দেওয়া আছে ভাই। দেখেন এটা কিন্তু মিরর ভাই, আমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাই। মানে ফ্রিজ ক্লিয়ার ডিসেন্ডেবল ফ্রি, আয়না দেওয়া। ঠিক, হ্যাঁ, ফ্রিজ ক্লিয়ার ডিসেন্ডেবল ফ্রি। কম বেশি 10 বছর এবং কি স্পেয়ার পার্টস 4 বছর। আপনার সেল সার্ভিস 4 ইয়ার্স। এবং কি দেখেন আপনি নিচের ডিপ অংশটা দেখেন, এটা কোন চাইলে আপনার এই দেখেন বানাইছিলাম ভাই আরাফেল প্লাস্টিক ভাই, প্লাস্টিক নাম্বার 1 প্লাস্টিক। ক্লান্ত হয়ে গেছেন, একটু ঠান্ডা পানি খাবেন, শুধু এইভাবে গ্লাস ধরবেন, পানি চলে আসবে, পানি খাবেন ঠান্ডা পানি। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখাবো ভিশন ব্র্যান্ডের সব ফ্রিজগুলো। দেখেন ভিশন ব্র্যান্ডের ফ্রিজ যারা হোলসেল প্রাইসে নিতে চান। আমরা জানি যে বাংলাদেশের আরএফএল ব্র্যান্ডের মানে আরএফএল কোম্পানির কিন্তু সব কোয়ালিটিফুল প্রোডাক্ট রয়েছে, টেলিভিশন, ফ্রিজ। যারা যেটা নিতে চান আজকে আমরা ফ্রিজ নিয়ে কথা বলবো একদম হোলসেল প্রাইসে, সরাসরি অফিসিয়াল শোরুম থেকে আপনারা নিতে পারবেন। আমাদের সঙ্গে পারভেজ ভাই আছেন এবং তাদের শপের নাম হচ্ছে ইলেকট্রনিক্স বাজার। ছোট থেকে বড় বিভিন্ন সাইজের ফ্রিজ রয়েছে। ভাই আপনি যেটা বলছিলেন যে ফ্রিজগুলোতে 20% ডিসকাউন্ট দিচ্ছেন এই উপলক্ষে, মানে প্রত্যেকটা ফ্রিজে কি আসলে 20% ডিসকাউন্ট? প্রত্যেকটা ফ্রিজে আপনি যেটা নেন বড় ছোট যেটা নেন এটা কিন্তু আমরা 20% ডিসকাউন্ট দেব। 20% ডিসকাউন্ট, কতর সাথে 100% মিল পাবেন ইনশাআল্লাহ। তো আমার কাছে যেটুকু আমি দেওয়ার চেষ্টা করি, আপনি যদি বেশি পাই বেশি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো 20% ডিসকাউন্টটা যতদিন পর্যন্ত আমার কাছে স্টকে প্রোডাক্ট থাকবে अवेलेबल, আমি 20% ডিসকাউন্ট আপনি দেব। প্রত্যেকটা ফ্রিজের উপরে 20% ডিসকাউন্ট রয়েছে এবং সারা বাংলাদেশে নিতে পারবেন একদম কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। যদি সরাসরি শপে আসেন সেক্ষেত্রে শপ থেকে এসে নিয়ে যেতে পারবেন আপনার কোন ফ্রিজটা দরকার। আর বাসায় বসে কিন্তু সার্ভিস পাবেন, তাই না? যারা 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 দেখা যায় আপনি ফ্রিজ নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে হয়তো 2-4-5 বছর ইউজ করার পরে আপনার একটু প্রবলেম মনে হতে পারে, সেক্ষেত্রে আপনি ফোন করবেন তার হেল্পলাইন নাম্বারে, সরাসরি বাসায় গিয়ে আপনাদেরকে সার্ভিস করে দিয়ে আসবে। তো আশা করি আজকের পুরো ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কোন ফ্রিজটাতে কী ধরনের সার্ভিস রয়েছে, কোন ফ্রিজটার কী ধরনের প্রাইস। ওকে, আর যারা ব্যবসা করতে চান, হোলসেলে যারা নিতে চান, অবশ্যই সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিও। তো আমাদের সঙ্গে পারভেজ ভাই আছেন। পারভেজ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছে। এবং ভিশন ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো হোলসেল প্রাইজে, যেহেতু আসলে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের তো অনেকেরই লাগে। যারা ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে, যারা ব্যবহারের জন্য নেবে তারাও নেবে। জি জি, ওকে। আচ্ছা, আপনি হোলসেল প্রাইজে আসলে কিভাবে দিচ্ছেন? আসলে কি অনেক বর্তমানে দেশের পরিস্থিতি, অনেকের টাকা পয়সা দেওয়া কমের জন্য কিনতে পারে না, কারণ যে পরিমাণে প্রোডাক্টের দাম বাড়ছে আসলে সবার কেনা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি অনেক প্রবাসী ভাইরা কষ্টের টাকা, হ্যাঁ, আমরা চাই যে একটু কম টাকায় তারা রিজনেবল প্রাইসে আমার থেকে প্রোডাক্টটা নিলে তারা দেশে 7-8 হাজার টাকা বেঁচে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জন্য আমরা চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপ নোট আছে, প্রোডাক্ট দেখে, কালার দেখে, ভিডিও কলে দেখে আপনি কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওকে, হ্যাঁ। তাই আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু রেফ্রিজারেটর কিন্তু 20% ডিসকাউন্ট থাকবে। 20%। এটা কিন্তু বাই হোলসেল, মানে আপনার দোকানদার রেট, আপনি 20 পিস, 30 পিস, 50 পিস কিনে যে টাকা পায় আপনি কিন্তু একটা কিনো সে রেটে পায়। এক কথা লিখে সেবা। আচ্ছা আচ্ছা, সেবা। আচ্ছা, যেমন আছে ভাই, আমি যেমন দেখেন আমি ফ্যান বেচছি, এয়ার কুলার বেচছি, 1 টাকা দাম বাড়ে না। যেটা জবানে বলছি যে এত টাকা প্রাইস, অত টাকা প্রাইস, আমার 2 দিনের ভিতরে সব শেষ। তারপর আমি ভাই দাম বাড়াই না, আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমার সেল হইতেছে। হ্যাঁ, কিন্তু অনেকে আছে কি দেখা যাচ্ছে আপনার 2 টাকাটা 6 টাকা দাম বানালাইছে, 10 টাকা বানায় ফেলাইছে, তারপর বিক্রি করছে। কিন্তু আমরা হালাল ব্যবসা করি, আপনার কোম্পানির মার্কেট প্রাইস যেটা ওটার থেকে আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি। হ্যাঁ, কোম্পানির প্রাইসের উপরে দিয়ে আমরা বিক্রি করি না ভাই। হয়তো আমার লাভ যদি কম হয় ওটাতে আমার বরকত আছে ভাই আলহামদুলিল্লাহ। তাই আমাদের কাছ থেকে আপনি দেখেন 900 না, কোনো 900 কথাবার্তা নাই। প্রত্যেকটা রেফ্রিজারেটর আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন, কোম্পানির মার্কেট প্রাইস দেখবেন, অথবা শোরুমে যা দেখবেন ভিশনের কত টাকা প্রাইস আছে, দেন দেখে আমার কাছ থেকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এমনিতে আপনারা হচ্ছে কোম্পানির একদম ডিস্ট্রিবিউটর একদম কোম্পানি অথেন্টিক ডিলার পয়েন্ট, এটা হলো হোলসেল ডিলার পয়েন্ট। ঠিক আছে, আপনি এই জায়গা থেকে হোলসেল প্রাইসে
প্রাইসে নিতে পারবেন। ওকে ওকে, এই কারণে আসলে আপনারা হোলসেলে দিতে পারেন যেহেতু কোম্পানির অফিশিয়াল ডিস্ট্রিবিউটর, সো হোলসেল প্রাইসটা আপনাদের জন্যই। তাহলে আমরা শুরু করি, কোনটাতে শুরু করি? আজকে আমরা শুরু করতেছি, দেখেন আপনার এটা লেগে BIS 150 GD একটা ফ্রিজ, দেখেন খুবই চমৎকার ভাই, লুকটা দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, আসলে খুবই চমৎকার রেফ্রিজারেটর, গ্লাস ডোর। তো ভাই আমি একটা রন ভাই একটা কথা বলে দিই, আমাদের বর্তমানে ব্যাপক চাহিদা, আসলে সবসময় সব প্রোডাক্টগুলো আমরা দিতে পারি না, কারণ দেখা যাচ্ছে এই ভীষণের যে হোলসেল প্রাইসটা এখন সবাই দেয় না। হ্যাঁ, তো এই ইলেকট্রনিক বাজার কিন্তু দেখা যাচ্ছে হোলসেল প্রাইসে আমরা দিয়ে থাকি, এই জন্য কিন্তু আমাদের একটু দেখা যাচ্ছে খুব সব কাস্টমার একটু চাপ থাকে বেশি। আচ্ছা, আমাদের কাছ থেকে নিলে একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন। দেখেন, আর সবসময় কিন্তু থাকবে না, যত দ্রুত সম্ভব ভাই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। পরে বলবেন ভাই ডিসকাউন্ট দিচ্ছেন, অফার দিচ্ছেন, এমন কোন মাল নাই ভাই, কিছু করে না ভাই, মাল দেখেন এখন আমার শোরুমে দেখেন মাল अवेलेबल আছে, যদি না থাকে আমি কি করব ভাই বলেন? তাই তো, আমার এখন স্টক আছে, যদি থাইকে না বলে তখন আপনি বলবেন যে ভাই আপনাদের মাল আছে, নাই বলেন কেন? আর যত পর্যন্ত মাল থাকবে আমার স্টকে এইভাবে দেখবেন, ততদিন ভাই আমার থেকে 20% আইসে নিয়ে যাবেন। মাল না থাকলেও 20% কিন্তু মাল নাই, এই কথা। সব সময় তার মাল अवेलेबल থাকে না। ওকে, আচ্ছা এই প্রোডাক্টটা আমি দেখেন খুবই চমৎকার। এটা গ্লুজ ভলিউম লিখে 175 লিটার ভাই, 175 লিটার 175 গ্লুজ ভলিউম। জি, আপনারা দেখেন, আর এটা দেখেন ভিতর জায়গাটা দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, অনেক জায়গা, খুবই চমৎকার। দেখেন লুকটা দেখেন খুবই চমৎকার, উপরে ডিপ নিচে নরমাল, দেখেন খুবই পাশে কিন্তু অনেক বড় আছে দেখেন। আর এটা নেট ভলিউম 150 লিটার। ওকে, নেট ভলিউম 150 লিটার। এটা ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার, এটা প্রিমিয়াম একটা ডিজাইন দিয়েছে, খুবই চমৎকার। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 29,800 টাকা ভাই। আচ্ছা, 29,800, হ্যাঁ 29,800 টাকা। আমরা হোলসেল প্রাইসে রাখতেছি মাত্র 23,840 টাকা। দেখেন 23,840 টাকা, 23,840 টাকা চমৎকার রেফ্রিজারেটর আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা। তারপরে আরেকটা রেফ্রিজারেটর দেখাচ্ছি, দেখেন এটা 142 GD। তো এটা দেখেন খুবই চমৎকার, এটা প্রিমিয়াম একটা লুক দিতে, দেখেন ফুলটা দেখেন ভাই, ফুল মানে মনে হয় যে এটা একটা এলইডি টিভিতে চলতেছে, HD একদম এরকম ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা, দেখেন একদম খুবই চমৎকার। এটা লিখে আপনার দেখেন অসাধারণ একটা ডিজাইন দিয়েছে কিন্তু ফুলটা দেখেন খুবই চমৎকার। ওকে, আর ফুল ক্রিস্টাল ক্লিয়ার। আর ভিতরের অংশটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন, এটা হলো উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। আচ্ছা, সুন্দর, নিচেটা নরমাল অংশ। তো আপনার এই ফ্রিজটা দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু 148 লিটার গ্লুজ ভলিউম। আচ্ছা, তো খুবই চমৎকার রেফ্রিজারেটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কোম্পানি মার্কেট প্রাইস 28,500 টাকা। 28,500 টাকা আমাদের কাছে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 22,800 টাকা। 22,800 কিন্তু চমৎকার রেফ্রিজারেটর আমার কাছে নিতে পারবেন। তারপরে দেন আরেকটা সেম মডেলটা কিন্তু কালারটা ডিজাইনটা ভিন্ন। দেখেন আপনি দেখেন, এটা 142 GD, এই যে লেখা আছে দেখেন 142 GD। আপনার এটা দেখেন আপনি কত ওয়াট, 65-70 ওয়াট এবং 160 260 BA এবং 142 লিটার নেট ভলিউম, 148 লিটার গ্লুজ ভলিউম। তাই প্রত্যেকটা কিন্তু আমাদের ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা, আর 100% কভার কন্ডেন্সার। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 100% কভার কন্ডেন্সার এবং কি এনার্জি সেভিং আর 600 গ্যাস ইউজ করা। দেখেন রেফ্রিজারেটর আর 600 গ্যাস, এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং। দেখেন 5 স্টার এনার্জি রেটিং লেখা আছে, এমনকি ইস্ট প্লাজা কিন্তু ইউজ করতে হবে না। আপনার বোল্ডিস ডিজাইন লেখা আছে, দেখেন আপনার বোল্ডিস ডিজাইন, আপনার ইস্ট প্লাজা ইউজ করতে হবে না আলাদা। আচ্ছা, ওকে ওকে, সুন্দর। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস হলে কি আপনার 28,500 টাকা, আমাদের হোলসেল প্রাইস আমরা রাখতেছি 22,800 টাকা। ওকে, 22,800 টাকা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন এই রেফ্রিজারেটরটা। দেখেন আপনার প্রত্যেকটা কিন্তু আর 600 গ্যাস, আর 600 গ্যাস, দেখেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা আর 600 গ্যাস এবং 100% কভার কন্ডেন্সার। ওকে, এনার্জি সেভিং। তারপর দেখাচ্ছে দেখেন 222 GD একটি মডেল, আপনার দেখেন এটা আর 600 গ্যাস, এনার্জি সেভিং। এই দেখেন 100% কভার কন্ডেন্সার, এই যে 100% কভার কন্ডেন্সার। হ্যাঁ, এবং কি আপনার কম্প্রেসর দেখেন এই যে 100%, এবং কি আপনার 85-90 ওয়াট থেকে চালু হবে, এবং এই যে উইথ বোল্ডিস ডিজাইন দেখেন আপনার 160 থেকে 260 BA AC, এবং কি আপনার ফুড গ্রেড মেটাল ইউজ করা যে লেখা আছে, এবং ব্যাকটেরিয়া অ্যান্টি ফাঙ্গাল, এই যে আপনার ব্যাকটেরিয়া সবকিছু মুক্ত করে রাখবে, এবং কি এটা গ্লুজ ভলিউম 229 লিটার, নেট ভলিউম 222 লিটার। হ্যাঁ, এটা কোম্পানি মার্কেট প্রাইস হলে কি আপনার 38,400 টাকা, আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 30,720 টাকা। মাত্র 30,720 টাকায় কিন্তু 8,000 টাকা প্রায় ডিসকাউন্ট। জি, তো আরেকটা কথা রন ভাই, অনেকে বলে যে ভাই আপনি এত কম টাকায় দিচ্ছেন, আসলে কি পুরান প্রোডাক্ট দিচ্ছেন কিনা? আসলে না, একদম 100% ইনটেক প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছে নিয়ে যেতে পারবেন, এবং কি আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা, যেহেতু আপনারা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, সো অরিজিনাল অথেন্টিক জিনিসটা আপনাদের কাছে অবশ্যই, কোনোভাবে ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ না। এটা বাংলাদেশি ব্র্যান্ড, প্রাণ আরবি গ্রুপ প্রোডাক্ট ভাই। আপনি যদি আমি বিক্রি হতো আমার কত কোনো দূরে নিয়ে যেত কোম্পানি তো। হ্যাঁ, ওকে। তাই এই আপনার 30,720 টাকা কিন্তু আমার কাছে নিতে পারবেন, খুবই চমৎকার রেফ্রিজারেটরটা। আর এটা কিন্তু ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা,
আর প্লাস্টিক দানার থেকে তৈরি, দেখেন আপনি একদম সাদা কালার প্লাস্টিক দেখছেন, সাদা প্লাস্টিক যে, আর 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল ইউজ করা। আপনি এই ফ্রিজটা আপনি নিতে পারেন আপনার নিঃসন্দেহে, ঠিক আছে? ওকে, আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে 10 বছরের কি ওয়ারেন্টি অন কম্প্রেসর? হ্যাঁ 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি, 10 বছর বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন 10 বছর গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আপনি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে কমপ্লেইন দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন। আপনি চিন্তা করেন যে আমি প্রোডাক্ট কিনতে দূর থেকে আমি নিয়ে আসলাম, পরে সার্ভিসটা দিবে কেডা? ঠিক, আশা করি আমাদের পরে কোনো সমস্যা হবে না। যদি হয়ও কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় যে হোম সার্ভিস দিয়ে আসবে। আচ্ছা, হ্যাঁ, বাসায় 10 বছর কম্প্রেসর গ্যারান্টি, আপনার নো টেনশন, খালি নাকে তেল দিয়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে। মানে আরেকটা রেফ্রিজারেটর দেখাচ্ছি, দেখেন এটা ভীষণ 200 জিডি। হ্যাঁ, এটা খুবই চমৎকার রেফ্রিজারেটর। দেখেন আপনার 50-50 হ্যাঁ, ডিপটা দেখেন কত জায়গা, অনেক জায়গা দেখেন, অনেক জায়গা। হ্যাঁ, নরমাল, জি, খুবই অসাধারণ রেফ্রিজারেটর আপনি নিতে পারেন। এটা দেখেন আপনার 200 জিডি, আপনার এটা এই জায়গায় দেখাচ্ছি, দেখেন এটা হলো আপনার 33/88 ওয়াট, 260 বিএ, আপনার 200 লিটার নেট ভলিউম আর গ্রুস ভলিউম 206 লিটার। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 36,900 টাকা। 36,900 টাকা আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 29,520 টাকা। 29,520 টাকা ভাই। আর প্রত্যেকটা ভিতরে কিন্তু কালার আছে আমাদের। আপনি যে এই কালারটা যে দেখাচ্ছি যে এটাই শুধু আছে তা না, এটার ভিতরে আরো 2-3টা কালার আছে আমাদের। ও আচ্ছা, যেটা পছন্দ নিতে পারবে। সব সময় সব কালারগুলো থাকে না, আপনারা এটা দেখে নিতে হবে, যখন যেটা থাকে ওটা নিতে হবে। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি আসলে? ডেলিভারি সিস্টেমটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনার কুরিয়ার কন্ডিশনের মধ্যে নিতে পারবেন। সেক্ষেত্রে যে টাকার সার্ভিস চার্জটা আসে ওটা আপনার নিতে হবে। আচ্ছা, ডেলিভারি চার্জটা দিতে হবে। জি জি, ওকে। আচ্ছা, তো খুবই স্বল্প, একদম অল্প খরচে আপনি নিতে পারবেন। আচ্ছা, সমস্যা নাই, ওটা আমরা ব্যবস্থা করে দিব, আমাদের রিস্ক আমরা পাঠাই দিব প্রোডাক্ট। আচ্ছা, মানে প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা হবে না? কোনো সমস্যা নেই, রিস্ক আমাদের। ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চান আপনার প্রোডাক্ট পাঠাই দিব, যদি কোনো ধরনের রিস্ক হয় এটা আমার হবে, আপনার কোনো, আপনার 2 টাকা যেমন ক্ষতি না হয় আমরা চাই এটা, মানে একদম ঘরে বসে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা। এটা দেখতেছি আপনার ভীষণ 280 জিডি, দেখেন খুবই চমৎকার। দেখেন আপনার মডেল লিখে বিএস 280। হ্যাঁ, তো এটা লিখে আপনার দেখেন আপনার 100% কিন্তু কপার কন্ডেন্সার এবং 600 গ্যাস ইউজ করা আছে। আর এটা লিখে কোম্পানির নেট ভলিউম 280 লিটার আর গ্লুজ ভলিউম 290 লিটার। খুবই চমৎকার, দেখেন ডিজাইনটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন দিয়েছে, দেখছেন প্রিমিয়াম একটা ডিজাইন, এবং ফুলটা দেখেন খুবই চমৎকার। তো এটা ভিতর অংশটা দেখাচ্ছি, দেখেন আপনার 50-50 ওয়াও, অনেক জায়গা, অনেক স্পেস, অনেক জায়গা, এমনকি ডোরের ভিতরে দেখেন আপনার পকেটগুলো অনেক চমৎকার দিয়েছে, লেয়ারগুলো দেখেন খুবই চমৎকার, এমনকি ডিম কেসগুলো দেখছেন, আপনি চাইলে বোতল রাখতে পারেন, এমনকি এটা উঠে রাখতে অনেক কিছু রাখতে পারবেন। এই যে এগুলো ডিম কেসগুলো অনেক খুবই চমৎকার দিয়েছে। হ্যাঁ, আর এটা কিন্তু আরাবেল কোম্পানি, বাংলাদেশে এটা পপুলার একটা ব্র্যান্ড, আপনারা জানেন। এটা কিন্তু আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনার সব জায়গায় সার্ভিস পয়েন্ট, সার্ভিস সেন্টার আছে, আপনার সার্ভিসের লোক আপনার বাসায় যে হোম সার্ভিস ঘরে বসে সার্ভিস পাবে, ঘরে বসে সার্ভিস পাবে। আচ্ছা ভাই, প্রাইসটা কত? এটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা, আমরা হোলসেল প্রাইস রাখতেছি ভাই, আমরা রাখতেছি 34,800 টাকা। 34,000 ভাই। অনেকে বলতে পারে যে ভাই আমি এত কমপ্লেন নিচ্ছি যে আমাকে আমার সার্ভিসে প্রবলেম হয় কিনা। ভাই, এটা কিন্তু অফিসিয়াল ডিলার পয়েন্ট, এই জায়গাতে হোলসেল করা হয়। আমরা চাচ্ছি আপনাদের একটু সেবা দেওয়ার জন্য, অল্প লাভে সেলটা বেশি, আপনারও সুবিধা হলো আমারও সুবিধা হলো, এই কারণে কম টাকায় দেওয়া, এক কথায়। ওকে, এরপরে তারপরে আটা দেখাচ্ছি, দেখেন এটা হলো 217 জিডি, খুবই চমৎকার একটা রেফ্রিজারেটর। দেখেন আপনার এই জায়গায় লেখা আছে 217L 80/85 ওয়াট, একদম খুবই কম, আপনার ওয়াটটা কিন্তু খুবই কম। দেখেন প্রতি মাসে আপনার আসলে অনেকে বলবে যে ভাই আপনি কি কিছু খায়া কইতাছেন কি? হ্যাঁ, তাই তো। আসলে এটা কিন্তু আপনার ভাই 80 থেকে 90 টাকা ভাই বিল আসবে না, মানে এক মাসে। হ্যাঁ, সারা মাসে 80 থেকে 90 টাকা। আগে দেখছেন ভাই 120 টাকা। আর ভীষণের এই ফ্রিজে এনার্জি সেভিং দেখেন লেখা আছে। আর ওয়াট দেখছেন আপনি, ওয়াট দেখলে ভাই 80 ওয়াট, 80 থেকে 85, একটা বাল্বের অথবা একটা ফ্যানের যেরকম আপনি একটা লাইট আমার যে লাইটটা চলতেছে, লাইটটা কিন্তু 100 ওয়াট। তো এই 100 ওয়াট, আর এটা বলে কি আপনার মাত্র 80 ওয়াট একটা ফ্রিজে, আপনি কল্পনা করা যায় এটা কয় টাকা বিল আসবে ভাই? ঠিক, সর্বোচ্চ আপনার 80 টাকা বিল আসবে। ঠিক, এক মাসে 80 থেকে 85 টাকা বিল আসবে মাসে। তাহলে আপনার অনেকে বলে যে উল্টাপাল্টা অনেকে কথা বলে ভাই আপনি জানেন না কোন, আসলে ভাই আপনি আগে আপনি বোঝেন, জানেন, তারপর বললেন। এটা হলো বর্তমান টেকনোলজি, ফ্রিজ কিন্তু সব সময় লাগানোই থাকে, বর্তমানে টেকনোলজি অনেক আপডেট টেকনোলজি। আর এটা কিন্তু আপনি দেখাচ্ছে আমাদের এই ফ্রিজগুলো যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক কম্প্রেসরও বন্ধ হয়ে যাবে, কিন্তু এনার্জি সেভিং করতেছে। এমনকি আপনাদের 800 গ্যাস দ্রুত ঠান্ডা করে, এমনকি আপনার ঠান্ডাটা দ্রুত করবে, এমনকি পরিবেশ বান্ধব গ্যাস, বিদ্যুৎ সাশ্রয়ী। ঠিক আছে, খুবই চমৎকার।
তো এই দেখেন আপনি দেখেন এটা ভিতরে জায়গাটা দেখেন মোটামুটি সবগুলোর ভেতর কিন্তু একই ধরনের 50-50 দেখেন এবং কি ডোরে কিন্তু লেয়ার আছে, পকেট দেওয়া আছে, আপনি বোতলগুলো খুব অনায়াসে রাখতে পারবেন। ওকে, তো এটার প্রাইস কত আছে তাহলে? তো ভাই এটা কোম্পানি মার্কেট প্রাইস হলো 37,400 টাকা মার্কেট প্রাইস, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,920 টাকা। মাত্র 29,920 টাকা। খুবই চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। আচ্ছা, আর একদম চকচকা গ্লাস টাইপের একটা ভাই দেখেন, এটা কিন্তু মিরর ভাই, আমাকে দেখা যাচ্ছে। হ্যাঁ একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাই, মানে ফ্রিজ ক্লিয়ার ডিসেন্টেবল ফ্রি, আয়না দেওয়া ঠিক। হ্যাঁ ফ্রিজ ক্লিয়ার ডিসেন্টেবল ফ্রি, আপনি ডিসেন্টেবল রাখবেন আসলে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখছেন? ঠিক একদম ক্রিস্টাল ক্লিয়ার, খুবই চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। এটা লাগে জবা ফুল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, জবা মানে এক কালারের ভিতরে এটা জবা, এটা দুইটা ফুল দেওয়া আছে, খুবই চমৎকার এই ফ্রিজটা। আপনি দেখেন আমি ভিতর অংশটা দেখাচ্ছি, এটা 240 এল, এটা লাগে আপনার 248 লিটার গ্লুজ ভলিউম, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নেট ভলিউম লাগে আপনার 240। ইয়েস, দেখেন ভিতর অংশটা দেখেন কত জায়গা ভাই, দেখছেন? উপরে থেকে নিচে আপনি খালি রাখতেই পারবেন, অনেক কিছু রাখতে পারবেন, দেখেন খুবই চমৎকার। এবং কি এটা নরমাল অংশ দেখেন কত বড়। আর একটু আমি দেখাই দিই, যদি গ্যারান্টি কার্ডটা দেখাই দিই, অনেকে বলতে পারে যে ভাই সব বললেন কোনো গ্যারান্টি কার্ড তো দেখাইলেন না। আমি একটু গ্যারান্টি কার্ডটা দেখাই দিই, দেখেন আমাদের গ্যারান্টি কার্ড দেখেন আরাফেল ভাই, এই যে লেখা আছে আরাফেল 10 বছর লেখা আছে ভাই, গ্যারান্টি কার্ডে 10 বছর লেখা আছে। এবং কি দেখেন আমি একটু ভিতরে খুলে দেখাই, এই যে আমরা কিন্তু রেজিস্ট্রেশনটা করে দিব ভাই। আচ্ছা, রেজিস্ট্রেশন আপনার যে অনলাইন রেজিস্ট্রেশনটা আছে এটা কিন্তু আমরা করে দিব ভাই। আচ্ছা আচ্ছা, করে দিব। ওকে, তো দারুন ফ্রিজ আমরা দেখে ফেলতেছি, ভীষণ ব্র্যান্ডের একটা করে প্রত্যেকটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে। যারা কুরবানির আগে স্পেশাল অফারে নিতে চান অবশ্যই ঝটপট নিয়ে ফেলতে হবে, ঠিক আছে? এই দেখেন ভাই, আপনার বাংলা ইংলিশে দুটো ভাই লেখা আছে, এই যে 10 বছর লেখা আছে, কম বেশি 10 বছর, এমনকি স্পেয়ার পার্টস 4 বছর, আপনার সেল সার্ভিস 4 ইয়ার্স, ঠিক আছে? আর যত বছর আমাদের ফ্রিজ আপনার বাসা থাকবে তত বছর পর্যন্ত আপনি সার্ভিস দিতে পারবেন আমার কোম্পানি থেকে। ওকে, তো এটার প্রাইস কত আছে তাহলে আমরা দেখে নেই। হ্যাঁ, তো এটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 40,400 টাকা, 40,400 টাকা। আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র 32,320 টাকা। 32,320 টাকা কিন্তু চমৎকার একটা ফ্রিজ আমাদের কাছে পাস করতে পারবেন। আরো কালার আছে, দেওয়া যাবে। ওকে, তারপরে দেখাচ্ছি ভাই খুবই চমৎকার আরেকটা রেফ্রিজারেটর, দেখেন এটাও কিন্তু আপনার 240, খুবই চমৎকার। এটা আমি কালারটা দেখাই, এই দেখেন স্ট্যান্ডার্ড কালার কিন্তু ভাই, স্ট্যান্ডার্ড কালার, দেখতে খুব সুন্দর, খুবই একটা প্রিমিয়াম একটা লুক দিছে, খুবই চমৎকার। দেখেন আর ভিতর অংশটা দেখেন একদম 50-50, ডিপ নরমাল দুটোই 50-50। ডিপের অংশটা দেখেন খুবই একটা ডিজাইনটা কত চমৎকার করছে, এমনকি ডোরের ভিতরে কিন্তু লেয়ার দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন, হ্যাঁ খুবই চমৎকার। এবং কি আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক সিস্টেম আছে, আপনার যে তালার অনেক বাচ্চারা আছে দেখা যাচ্ছে ফ্রিজ খুলে মাথা ভিতরে দিয়ে রাখে, হ্যাঁ দুষ্টামি করে অনেকে, তো আপনি চাইলে কিন্তু তালা লাগিয়ে দিয়ে আপনি রাখতে পারবেন, জি কোনো সমস্যা নাই। তো এটা কিন্তু দেখা কোম্পানি মার্কেট প্রাইস হলে কি আপনার 39,400 টাকা। আচ্ছা, হ্যাঁ 39,400 টাকা, আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 31,520 টাকা। 31,520 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। আচ্ছা, ওকে, এরপরে তারপর দেখছি 238 ভাই, যারা একটু ড্রয়ার সিস্টেম পছন্দ করে, যে নিচে ডিপ হবে, বক্স সিস্টেম হবে, আপনি চাইলে এটা বক্স ছাড়াও ইউজ করতে পারবেন, বক্স লাগিয়ে ইউজ করতে পারবেন, দোনোভাবে ইউজ করতে পারবেন। আমি একটু দেখা দিচ্ছি, ভিতর অংশটা দেখেন খুবই চমৎকার, দেখেন জায়গা দেখেন ভাই, অনেক স্পেস দেখেন, আর উপরে এলইডি লাইট দেওয়া আছে, দেখছেন খুবই চমৎকার, প্রিমিয়াম একটা ড্রয়ার দেওয়া আছে, হ্যাঁ খুবই চমৎকার। এমনকি দেখেন আপনি নিচের ডিপ অংশটা দেখেন, এটা কোন চাইলে আপনার এই দেখেন বানাইছিলাম ভাই, আরাফেল প্লাস্টিক ভাই, প্লাস্টিক নাম্বার 1 প্লাস্টিক, আরাফেল প্লাস্টিক, এটা নিয়ে ভাই কোনো ভয়ের কিছু না, আপনি একটা করে ফিকিয়ে ফেলাই দিবেন, প্লাস্টিকের রাজা হলে আরাফেল ভাই, আপনি আরাফেলের ফ্রিজ নিয়ে আপনি টেনশন কিসের ভাই, হ্যাঁ আপনি ফালাই দিবেন, দেখবেন ভাঙতে পারবেন কিনা ভাই, কিছু হয় নাই ভাই, দেখছেন খালি দাম দুম করে ফিকে মারা ফালাই দিবেন ভাই, কোনো কিছু হবে না। আপনি চাইলে যেগুলো সব বাইরে করে ইউজ করতে পারবেন, ঠিক আছে? ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। অনেকে কয় কি ভাই ড্রয়ার ওলা নিতাম না, ড্রয়ার ওলা হলে কি আপনার ভাঙা যায়, ফাইটা যায় ভাই, এটা আরাফেলের প্লাস্টিক ভাই, আরাফেলের কোম্পানি থেকে মাইছে প্লাস্টিক নিয়ে তৈরি করে, ফুড গ্রেড প্লাস্টিক, আর নিজেকে প্লাস্টিক নিজেকে প্রোডাক্ট তৈরি করে, তাই তো, হ্যাঁ। তো আপনি দেখেন খুবই চমৎকার, আর ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, আপনি দেখেন ডোরের ভিতরে খুবই চমৎকার দেখেন ডিজাইন, হ্যাঁ খুবই চমৎকার। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 39,400 টাকা ভাই। ওকে, হ্যাঁ 39,400 টাকা, আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 31,520 টাকা। মাত্র 31,520। হ্যাঁ, তো 31,520 টাকা কিন্তু চমৎকার এই রেফ্রিজারেটরটা আমার কাছে নিতে পারবেন। এটার ভিতরে কালার আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ। ওকে, অন্য কালারও আছে, হ্যাঁ দেওয়া যাবে। তো এটা 246 লিটার আপনার গ্লুজ ভলিউম, আর 238 লিটার নেট ভলিউম। আচ্ছা, আপনার 216 লিটারের, 216 যেটা 216, হ্যাঁ 216 আমি একটু দেখাচ্ছি, 216 লিটার দেখেন একদম ইনটেক, এটা কিছুক্ষণ আগে বাড়ি করা হয়েছে, দেখেন। আচ্ছা, এই দেখেন এটা ট্যাপগুলো খুলে দিচ্ছি, দাঁড়ান, ইয়েস, এই দেখেন, এই দেখেন কত চমৎকার ভাই, দেখেন এটাও কিন্তু বক্স সিস্টেম, দেখেন এটাও বক্স সিস্টেম, ঠিক অনেক চমৎকার, দেখেন
আচ্ছা, প্রিমিয়াম একটা ডিজাইন, এমনকি ভিতরে জায়গা কত দেখছেন ভাই, অনেক চড়া কিন্তু, পাশ কিন্তু দেখছেন, এমনকি বক্সগুলো ডয়ারগুলো দেখছেন অনেক মজবুত। হ্যাঁ, আপনি চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস কত? হ্যাঁ, তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 37,400 টাকা। 37,400 টাকা, আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 29,920 টাকা। 29,920 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। এটা লেগে নেট ভলিউম 216, গ্লুজ ভলিউম 220। আচ্ছা, হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু স্টেবিলাইজার ইউজ করা আছে, আপনার করা লাগবে না। আর এটা এনার্জি সেভিং, আর 600 গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং। ওকে, হ্যাঁ, 5 স্টার এনার্জি রেটিং। আচ্ছা, এরপরে তারপর দেখাচ্ছি, দেখেন ভাই আরেকটা চমৎকার রেফ্রিজারেটর। এটা 238, যাই হোক এটা আমরা আরেকটা দেখাইছি, তো এটা আমরা দেখাবো না, আমরা পরেরটাতে চলে যাই। এটা 216 লিটার, দেখেন অনেক চমৎকার কালার দেওয়া আছে। তো এটাও কিন্তু আমরা দেখাইছি মনে হয়, তো এটাও আমরা দেখাইলাম না, আমরা আর পরেরটা চলে যাই। এটা 262, দেখেন 262 লিটারের, 262 দেখেন আপনি। এটা হলো ডিপ অংশ, এটা ডিপ অংশ, এটা নরমাল অংশ। জায়গা কত দেখেন ভাই, 50-50। আপনার অনেক কিছু রাখতে পারবেন ভাই। হ্যাঁ, অনেকে চিন্তা করতেছেন কুরবানিতে একটা ফ্রিজ নিবেন, দেখা যাচ্ছে আপনার মানে কিভাবে কি কত মাংস রাখবেন, জায়গা হবে কিনা চিন্তা ভাবনা করতেছেন ভাই, অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। দেখেন অনেক জায়গা আছে, আপনি রাখতে পারবেন নিঃসন্দেহে, ঠিক আছে। তো এটা আপনার 271 লিটার গ্লুজ ভলিউম, 252 নেট ভলিউম। এই যে দেখেন আপনার উইথ বোল্ডিজ ডিজাইন স্টোরেজ ইউজ করা আছে, যে লেখা আছে জায়গায়, আমি 100% ফুড গ্রেড মেটাল ইউজ করা। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস লিখে 41,100 টাকা। আর আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 32,880 টাকা। আচ্ছা, 32,880 টাকা কিন্তু চমৎকার। এই যে দেন কালারটা দেখেন কত চমৎকার, হ্যাঁ 3D কালার, পুরো 3D। তারপরে চলে যাচ্ছি ভাই, দেখেন আপনার মিরুর ভিতরে, যারা মিরুর দেখেন, মিরুর চাচ্ছেন, ফুলটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আসলে খুব সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার। আমাদের কাছে এই ফ্রিজটা খুবই আসলে মিরর কালারটা খুবই সবচেয়ে বেশি চলে। এমনকি এটা দেখেন আপনার, এটা হলো 262 নেট ভলিউম, আর 71 লিটার 271 লিটার গ্লুজ ভলিউম। হ্যাঁ, খুবই চমৎকার। এর ভিতর অংশটা আমি একটু দেখাচ্ছি, আর কালারটা দেখছেন, আপনি যদি এই ফ্রিজটা যদি থাকে, আপনার বাসায় কোনো ডিসপ্লে লাগবে না, একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখছেন ক্রিস্টাল ক্লিয়ার, খুবই ক্লিয়ার। আর এটা যে ইটা দিছে দেখেন, এটা যে দিছে অনেক চমৎকার, ফুলটা গ্রাফিক্সটা অনেক সুন্দর দিছে। এমনকি ভিতর অংশ দেখেন আপনার ডিপ নরমাল দোনোটা কিন্তু 50-50 ইউজ করা। ডিপ নরমাল দোনোটাই 50-50 ইউজ করা, খুবই অনেক জায়গা দেওয়া আছে। তো এটা কিন্তু দেখছে 242, এটা হলো 42,100 টাকা মার্কেট প্রাইস, 42,100। আর আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,680। 33,680 টাকা। 33,680, যেটা মিরর এটা 1,000 টাকা বেশি। আর যেটা মিরর ছাড়া, যেমন এটা মিরর ছাড়া, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু গ্লাস লাগানো আছে। অনেকে বলেন যে মিরর মানে গ্লাস, আসলে গ্লাস বলতে কি ক্লিয়ার, আর ক্লিয়ার মানে এটা শুধু আপনার প্রিন্ট দেওয়া। তো এই জন্য এটা আর কি মিরর, যেটা ক্লিয়ার আপনার ছবিটা দেখা যাবে, এটা ক্লিয়ার ছবিটা দেখা যাবে না। কিন্তু এটাও গ্লাস ইউজ করে, এটাও গ্লাস ইউজ করে। আর যেটা মিরর, এটা 1,000 টাকা দাম বেশি আর কি। আচ্ছা, তারপরে দেখাচ্ছি, দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার কালারটা দেখেন ভাই, স্ট্যান্ডার্ডটা, এটা লেগে পার্পল কালার, খুবই চমৎকার। এই ফ্রিজটা আপনার 262 লিটার, নেট ভলিউম 271 লিটার। হ্যাঁ, দেখেন প্রিমিয়াম একটা ডিজাইন, দেখেন আপনার ভিতরে জায়গা কত দেখেন, অনেক চমৎকার। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু গ্রান্ডিকা, ডিম বক্স এবং আইস ট্রে সব দেওয়া থাকবে ভাই, সব দেওয়া থাকবে। তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 41,100 টাকা, আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 32,800 টাকা। আচ্ছা, হ্যাঁ। আর যারা একটু ডাবল ডোর নিতে চাচ্ছেন, প্রিমিয়াম ডিজাইনের, প্রিমিয়াম মডেলের নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারেন, আমাদের কাছে আছে। আমি চলো একটু দেখাই দিই। ওকে, যারা ডাবল ডোর নিতে চান, হ্যাঁ দেখেন ভাই, এই যে দেখেন আপনি ওয়াটার ডিসপেন্সার কত চমৎকার, খুবই চমৎকার একটা প্রিমিয়াম ডিজাইন। আসলে এটা আপনারা অনেকে দেখা যাচ্ছে গরমের ভিতরে ক্লান্ত হয়ে গেছেন, একটু ঠান্ডা পানি খাবেন, শুধু এইভাবে গ্লাস ধরবেন, পানি চলে আসবে, পানি খাবেন ঠান্ডা পানি, আপনার কোনো কষ্ট করতে হবে না। ওই যে বোতলতে বাইর করবেন, ঢালবেন, জামলাবিহীন, একদম জামলাবিহীন, আমাকে গ্লাস ধরবেন, পানি পড়বে। এমনকি ডিজিটাল টাচ সিস্টেম এই জায়গায় দেন, ন্যানো ফোস্ট। আপনি এটা কিন্তু নন ফোস্ট ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ নন ফোস্ট। এটা কিন্তু আপনার এই জায়গায় টাইমার উঠবে, ঠিক আছে, আপনার এই জায়গা থেকে ডিসপ্লে আছে, এটা টাচ সিস্টেম, আপনি এই জায়গাতে টেম্পারেচার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, আপনার ভিতরে যে কত মোডে দেওয়া আছে, কিরকম কি হচ্ছে জায়গায় দেখতে পারবেন। আর এটা কিন্তু একটা ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ ইনভার্টার। আর দেন আর600 গ্যাস, হ্যাঁ পরিবেশ বান্ধব, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, 5 স্টার এনার্জি রেটিং। এমনকি আপনার এটা কিন্তু আপনার বোল্ডিজ ডিজাইন, আপনার স্টোরেজ ইউজ করতে হবে না, স্টোরেজ ইউজ করা আছে। আচ্ছা, আমি একটু ভিতর অংশটা দেখাই। ডাইন পাশে লিখে নরমাল সাইড দেখেন, খুবই চমৎকার, দেখেন প্রিমিয়াম একটা ডিজাইন, লুকটা দেখেন খুবই চমৎকার করছে। আর বাম সাইডটা লিখে ডিপ সাইড, পুরোটা ডিপ। এমনকি ডোরে দেখেন আপনি, এগুলো কিন্তু বক্সগুলো ট্রেগুলো কত সুন্দর দেওয়া আছে, অনেক মজবুত, অনেক হেভি ভাই, ঠিক আছে, অনেক হেভি। দেখেন কত জায়গা,
কত জায়গা দেওয়া আছে, এটা লিখে ডিপ সাইড, এটা নরমাল সাইড। দেখেন আপনার কয়টা তাক দেওয়া আছে, 1 2 3 4 5, এমনকি নিচে 2টা ডয়ার। অনেক ম্যাডামেরা আছে চিন্তা করে যে আমার অনেকের ডয়ার পছন্দ, আবার অনেকের ডয়ার পছন্দ না। সে এক ফ্রিজে ডয়ার মানে 2টা কাজে লাগাইতে পারলো, মানে ডয়ার ছাড়াও ইউজ করতে পারতেছে, ডয়ার ইউজ করতে পারতেছে। ডয়ার নিচে আপনি দেখেন ডিপ অংশ 2টা ডয়ার দেওয়া আছে, এমনকি ডয়ার ছাড়াও অনেকগুলো জায়গা আছে। এমনকি নরমাল অংশ 2টা বক্স দেওয়া আছে, এমনকি আপনার নরমাল ছাড়া ডিপ মানে বক্স ছাড়াও কিন্তু অনেক জায়গা দেওয়া আছে যেটা আপনি ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো খুবই প্রিমিয়াম ডিজাইনটা আপনারা নিতে পারবেন। এমনকি এলইডি লাইট কিন্তু দেওয়া আছে রন ভাই, ভেতর লাইট দেওয়া আছে। হ্যাঁ, উপরে দেখেন আপনার এলইডি লাইট দেওয়া আছে, খুবই চমৎকার। আর গ্যারান্টি কার্ডটা দেখা দিচ্ছে, দেখেন গ্যারান্টি কার্ডটা প্রত্যেকটার সাথে আছে। এই যে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন এই জায়গাতে কোন সার্ভিস পেয়ে যাবেন। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে 08007 নাম্বার দেওয়া আছে। দেখেন আমাকে আরাফেলের এই যে আপনার আরাফেল লেখা আছে, 10 বছরের গ্যারান্টি পাবেন। বাংলাদেশে যেখানেই থাকেন না কেন হেল্পলাইন নাম্বার ফোন দিয়ে কমপ্লেইন দিলে কোম্পানির প্রতিনিধি আপনার বাসায় যে সার্ভিস দিয়ে, হোম সার্ভিস। ঠিক আছে, তো এই ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস আপনার 99,900 টাকা, আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 80,000 টাকা। বাহ, মাত্র 80,000 টাকা হলে কিন্তু আমাদের কাছে প্রিমিয়াম 20,000 টাকা মাইনাস হয়ে গেল এখান থেকে। হ্যাঁ, 20,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাই, অনেক ডিসকাউন্ট কিন্তু তাহলে। হ্যাঁ, তাই আপনি চাইলে এটার টাকা দিয়ে কিন্তু আরেকটা ফ্রিজ কিনতে পারবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে হ্যাঁ, এই ফ্রিজের টাকা দিয়ে আরেকটা ফ্রিজ আমাদের কাছে নিয়ে দিতে পারবেন। ওকে, তো আজকে আমরা আপনাদেরকে ইলেকট্রনিক্স বাজার থেকে অনেকগুলো ভীষণ ব্র্যান্ডের ফ্রিজ দেখিয়ে দিলাম, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের। যারা যেখানেই নিতে চান না কেন একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। ইলেকট্রনিক্স বাজারে যদি কেউ আসতে চান সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে উত্তরা আজমপুর চালাবন চৈতি গার্মেন্টসের ঠিক উল্টা পাশে। তো রন ভাই, আপনি জানেন ইলেকট্রনিক বাজার কিন্তু একটা ট্রাস্টেড শপ, অনেকেই কিন্তু চিনে। আর ইলেকট্রনিক্স বাজারের ঠিকানা অ্যাড্রেসটা উত্তরা আজমপুর স্ট্যান্ড থেকে পূর্ব পাশে, যেগুলো রিক্সাওয়ালাকে বললেই হবে চালাবন চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টস ঠিক উল্টা পাশে আমাদের শপটি ইলেকট্রনিক্স বাজার। আর ইলেকট্রনিক্স বাজার আসলে কিন্তু বরাবর আমাকে পেয়ে যাবেন। আর সব ধরনের প্রোডাক্টগুলো ভীষণের যত আইটেম আছে সবার আগে কিন্তু ইলেকট্রনিক্স বাজার পেয়ে যাবেন। আর ইলেকট্রনিক্স বাজার কিন্তু একটা বিশ্বস্ত শপ, আপনারা চাই মানে যেটা চান ওইটাই নিতে পারবেন। দেখা যাচ্ছে এসি, ওয়াশিং মেশিন, রেফ্রিজারেটর, এমনকি এলইডি টেলিভিশন সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। ওকে, হ্যাঁ ভাই, আপনাদের দোয়ায় অনেকে মাল নিয়ে বসে থাকে, মাল বিক্রি করতে পারে না। আর আপনাদের দোয়ায় আমার দোকানে মাল থাকে না ভাই, একদিক দিয়ে আসে আরেক দিক দিয়ে চলে যায়। হ্যাঁ, আপনারা আসেন কারণে আমি কিন্তু এখনো আসি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। ঠিক আছে, ওকে, ইনশাআল্লাহ আপনারা থাকবেন আমাদের সাথে। আর সবসময় নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করবো, পৌঁছানো দেওয়ার চেষ্টা করবো আমরা। আর রিজনেবল প্রাইসে সবসময় আমরা আপনার সেবা দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আজকে পর্যন্ত বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।